Hi friends, welcome to our channel Travel India and More. আমি সায়নী আপনাদের সাথে মাঝে মধ্যেই নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসি। আজকেও ঠিক একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করতে আপনাদের সাথে চলে এসেছি। করোনার দাপট একটু হলেও কমেছে, আর যখনই করোনার দাপট একটু কমে তখনই সবাই চল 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 বেড়াতে যাব বলে সবাই একেবারে বেড়াতে বেরিয়ে যায়। মানে ব্যাপারটা এখন এমন হয়ে গেছে, কবে করোনা কমবে আর কবে আমরা একটু বাড়ির বাইরে একটু যেতে পারবো, খোলা আকাশের নিচে একটু বেড়াতে পারবো, সেই সুযোগ সবাই খুঁজতে থাকে। তো সুতরাং এবার মাঝে মধ্যে আমাদের বেড়াতে যেতে হবে যখনই কমবে করোনার দাপট। বেড়াতে যাওয়ার কথা এলে তো ট্রেনের প্রসঙ্গ আসবে। ট্রেনে বেশ কিছু সুবিধা অসুবিধার সম্মুখীন হতে হয় প্রত্যেকটা যাত্রীকেই, তাই রেল কর্তৃপক্ষ বেশ কিছু নতুন নিয়ম চালু করেছেন আমাদের কথা মাথায় রেখে। সেই নিয়মগুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ করবেন না, আমাদের সাথে থাকুন, পুরো বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করব। ট্রেনে একসাথে বিভিন্ন রকমের যাত্রীরা ট্রাভেল করেন, তাই প্রত্যেকটা মানুষেরই কিছু সুবিধা অসুবিধার সম্মুখীন হতে হয়। বিভিন্ন মানুষ দেখেছি, আপনারাও দেখেছেন হয়তো, যে কেউ কেউ হয়তো হেডসেট বা হেডফোন ছাড়া ফোনে গান শুনছে, জোর আওয়াজে গান শুনছে উচ্চস্বরে, বা কারো ফোন এসেছে, কোনো কথাবার্তা নেই, হঠাৎ করে হাঁ করে চেঁচিয়ে উঠে কথা বলতে আরম্ভ করলেন। তাতে যে অন্য পাশের যাত্রীর যে কোনো অসুবিধা হতে পারে সেই ব্যাপারে তাদের কোনো রকম মাথা ব্যথা নেই। তারা হেডফোন ছাড়া গান শুনেই যাচ্ছেন বা উচ্চস্বরে কথা বলেই যাচ্ছেন। তাছাড়া অনেক সময় আমরা দেখেছি যে রাত্রিবেলা যে রাতের ট্রেনে তো দু ধরনের লাইট থাকে, একটা হচ্ছে কমন লাইট আর একটা হচ্ছে ফোকাস লাইট। রাতে অনেক সময় অনেকেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন, অভ্যাস থাকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার। আবার অনেকেই থাকেন যারা ট্রাভেলের সময় বই পড়েন বা কোনো রকম বিশেষ কারণে হয়তো লাইট জ্বেলে রাখেন। ঘন্টার পর ঘন্টা লাইট জ্বলেই যাচ্ছে, অন্য যাত্রীদের চোখে যে আলো পড়ছে তারা যে ঘুমোতে পারছে না, সেই ব্যাপারে কারোর কোনো মাথা ব্যথা নেই। যাত্রীদের এই সমস্ত অসুবিধার কথা মাথায় রেখে রেল কর্তৃপক্ষ বেশ কিছু নতুন নিয়ম চালু করেছে। সেটা হলো যে উচ্চস্বরে ফোনে কথা বলা যাবে না বা জোরে গান চালিয়ে শোনা যাবে না। প্রয়োজনে আপনারা হেডফোন ব্যবহার করতে পারেন। তাছাড়া আমরা দেখেছি যে অনেকেই দল নিয়ে যারা বেড়াতে যান, তারা অনেক রাত পর্যন্ত নিজেদের মধ্যে জোরে জোরে কথা বলতে থাকেন, হাসতে থাকেন, তাতে তো অন্য যাত্রীদের অসুবিধা হয়। সেই কথা মাথায় রেখে কর্তৃপক্ষ ঠিক করেছে যে রাতে 10টার পরে কোনোভাবে উচ্চস্বরে কথা বলা যাবে না, ফোনে কথা বলা তো নাই, গল্প করাও যাবে না। এমনকি যে লাইটের কথা যেটা বললাম, যে দু ধরনের লাইট থাকে, একটা কমন লাইট, একটা ফোকাস লাইট। অনেকেই কমন লাইট, ফোকাস লাইট দুটোই জ্বেলে রাখেন। সেই ক্ষেত্রে বলি, রাত 10টার পরে কমন লাইটটা বন্ধ করে দিতে হবে, প্রয়োজনে ফোকাস লাইটটা জ্বালিয়ে আপনারা বই পড়তে পারেন বা কোনো রকম বিশেষ কাজে ফোকাস লাইটটা ইউজ করতে পারেন। এবার প্রশ্ন হলো, কোন যাত্রী কে কি করছেন সে ব্যাপারে নজরদারি করবেন কে? রেল কর্তৃপক্ষ জানিয়েছেন আরপিএফ এবং রেলের কর্মীরাও সেই ব্যাপারে নজরদারি করবেন। কোনো রকম অভিযোগ এলে সেটা তারা খতিয়ে দেখবেন এবং দ্রুত ব্যবস্থা নেবেন। ট্রেনে যাত্রীরা ছাড়াও তো অনেক হকাররা ওঠেন ট্রেনে, রাতেও ওঠেন, দিনে তো ওঠেনই। বিভিন্ন রকমের হকাররা বিভিন্ন রকমের জিনিস ব্যবহার করেন এবং তাদের আলাদা আলাদা সুর টেনে টেনে তারা হাঁক ডাক দিতে আরম্ভ করেন। তাতেও অবশ্যই যাত্রীদের অসুবিধা হলেও হতে পারে। এই নিয়ে একটা গল্প বলি আপনাদের সাথে। আমরা বেশ কিছু বছর আগে বাইরে বেড়াতে যাচ্ছিলাম, আমাদের রাতের ট্রেন ছিল, প্রায় ঘুম আসবো সেই সময় হঠাৎ আন্ডাকারি বলে চেঁচিয়ে উঠেছে একটি হকার। রীতিমতো ঘুম তো আর হলোই না এবং যথারীতি অনেক যাত্রীরাই বিব্রত হয়েছিলেন সেই সময়। সেই ক্ষেত্রেই বলি যে সেই হকারদের আওয়াজ তো থেকেই যায়, যাত্রীরাই যে শুধু অসুবিধা ক্রিয়েট করেন তা তো নয়। আবার আর একটা ব্যাপার না বললেই নয়, যে বেশ কিছু হকারদের গলার আওয়াজ না পেলে, কানে না এলে যেন কিরকম একটা ফাঁকা ফাঁকা লাগে। এটা আমার ব্যক্তিগত মত, অবশ্যই আপনাদের হয়তো অন্যরকম মত থাকলেও থাকতে পারে।
হ্যাঁ, হঠাৎ করে ভোরবেলা যখন আধা ঘুমের মধ্যে চায়ে চায়ে বলে হকাররা চেঁচিয়ে ওঠে, চা বিক্রেতারা, সেই আওয়াজটা একটা অন্যরকম আমেজ আসে ট্যুরের মধ্যে। সেইটা যদি কানে না ভেসে আসে তাহলে মনে হয় ট্যুরটার শুরুটাই কেমন যেন একটা ফ্যাকাশ ফ্যাকাশ হয়ে গেল। এটা নেহাতি আমার ব্যক্তিগত মত। এবার আপনাদের তো অনেকেরই অনেক রকমের মত থাকলেও থাকতে পারে। আপনাদের কীরকম লাগে এই বিষয়গুলো আপনারা কমেন্ট বক্সে আমাদের জানান, এবং আপনাদের কি অভিজ্ঞতা সেটা আমাদের সাথে শেয়ার করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে তো জানাবেনই যে কেমন লাগলো আপনাদের, আর আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।